বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, চলে এসেছে আজকে সুফিয়া ফ্যাশনে। তো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখিয়ে দিব। আজকে দেখাবো প্রত্যেকটা হচ্ছে গুল আহমেদের কালেকশন, নিউ আপডেট আজকে আসছে, নতুন আসছে। এই কালেকশনগুলো দেখে দিচ্ছে। ফার্স্টে এই ডিজাইনটা দেখে দিচ্ছি, সম্পূর্ণ গুল আহমেদ প্লাস মালহার। হ্যাঁ, আর এটা হবে ব্যাক পার্ট। ব্যাক পার্টটা এতটা রাজকীয়, খুবই চমৎকার পুরা। এটা হবে স্লিভ, অসম্ভব সুন্দর। এটা হবে সালোয়ার, আর এটা হবে দুপাট্টা। মানে এত সফট একটা দুপাট্টা পুরা, মানে বলে বুঝাতে পারবো না, এতটাই সুন্দর। মানে যে কাউকে মানিয়ে যাবে, এতটাই সুন্দর। এটার মধ্যে কিন্তু টোটাল 3টা কালার, যে 2টা কালার দেখতে পাচ্ছেন আপনি স্ক্রিনশট নিতে পারেন। আমি আরেকটি কালার দেখে দিচ্ছি, এটা খুলে দেখে দিচ্ছি। হ্যাঁ পুরা, এটা হচ্ছে দেখেন একদম মেরুন কালারের মধ্যে, খুবই নাইস কিন্তু। হ্যাঁ, অসম্ভব সুন্দর, কন্ট্রাস্টটা অসম্ভব সুন্দর। এটা স্লিপ, আর শপে আসলে কিন্তু এই কিউট ছেলেটাকে আপনারা দেখতে পাবেন। ঠিক আছে, কিউট রাশেদকে। এটা হবে সালোয়ার, আর এই যে অপুকে দেখতে পাবেন। চুলগুলা কি ছোট করা যাবে না ভাইয়া? যে অপু হাই দিয়ে দিল, তুমি চুল কিন্তু ছোট করবা রাশেদের মতো। ঠিক আছে, এটা হলো এটা হচ্ছে দুপাট্টা পুরো। এটা দুপাট্টা খুবই সুন্দর, ওয়াও, জাস্ট ওয়াও একটা দুপাট্টা। দেখেন এই যে পরে দেখে দিচ্ছে, খুবই জোস, পুরা মাখন একটা দুপাট্টা। দুটা কালার, 4টা, 2টা খুলে দেখে দিলাম। আর এই 2টা আপুরা স্ক্রিনশট নিতে পারেন। হ্যাঁ, এটা হচ্ছে আপুরা দেখেন একটা জোস কালেকশন। ঠিক আছে, অসম্ভব সুন্দর, নেভি কালার মধ্যে। এটা হবে স্লিভ, ফাটাফাটি কালেকশন, মানে দেখে নিতে ইচ্ছা করতেছে এরকম অবস্থা। হ্যাঁ, গলাটা বেশি সুন্দর এটা। আর এটা হলো ব্যাক সাইড। ব্যাক সাইডের মধ্যে দেখেন কতটা সুন্দর করে যে কাজটা, পুরা ফুল রাজুকি স্টাইলে। হ্যাঁ, দেখলেই নিতে ইচ্ছে করে এমন একটা ডিজাইন। এটা হবে সালোয়ার। এই যে আপনারা যে সবসময় যার সঙ্গে কথা বলেন যে ভাইয়াটা ডিল করে, এইটা হচ্ছে আমাদের সেই ভাইয়া। হাই দেন, অলি ভাই আমাদের। ঠিক আছে, হাই দেন। ওকে, তো এটা হচ্ছে দুপাট্টা পুরা। হ্যাঁ, অসম্ভব সুন্দর একটা দুপাট্টা। ওকে, তো এটার মধ্যে নেভুলো দেখে দিলাম। এটা হচ্ছে গ্রিন কালার। আপনার এই 2টা কালার কিন্তু জোস কালার, আপনি স্ক্রিনশট নিতে পারেন। প্রাইস থাকবে 750 টাকা। একদম পাকিস্তানি ড্রেস পাচ্ছেন আপনারা। হ্যাঁ, পাকিস্তানি ড্রেস, মালহার। ওকে, মালহার কালেকশন। আপনারা এটা হচ্ছে পেস্ট কালার ভিতরে, স্কাই বা পেস্ট কালার। দেখেন এটা ডিফারেন্ট একটা ডিজাইন, যারা একটু সাইড। এটা হবে স্লিভের অংশ। হ্যাঁ, এটা সালোয়ার, আর এটা হবে একদম জাস্ট ওয়াও, খুবই সুন্দর। দেখেন আপুরা, তাক লাগানো ড্রেসগুলো আসলে মানে পছন্দ হওয়ার মতো। প্রিন্টগুলো আর ডিজিটাল প্রিন্টগুলো এতটাই সুন্দর। এটার মধ্যে বিস্কিট কালার হবে, তারপর এটা পিচ কালার, এটা হবে অ্যাশ কালার। জাস্ট অসাম, মানে এতটাই সুন্দর, পুরো মিস করবে না। হ্যাঁ, প্রাইস থাকবে 750 টাকা হোলসেল প্রাইস, আর রিটেল প্রাইসটা একটু বেশি হবে। আপুরা এইটা হচ্ছে একদম ফুলি ডিপ জাম কালার। ড্রেসটা দেখেন কি গেট আপ, একদম ডিজিটাল পাকিস্তানি ড্রেস পাচ্ছেন। ঠিক আছে, অসম্ভব সুন্দর। এটা হলো ব্যাক সাইডটা পুরো। হ্যাঁ, ব্যাক সাইডটা দেখেন, অনলি পাচ্ছেন এই সুন্দর ড্রেসগুলো 750 টাকা করে। স্লিভটা তো মাথা নষ্ট করা। হ্যাঁ, খুব সুন্দর। এটা সালোয়ার, আর এটা দুপাট্টা দেখেন না পুরো। দুপাট্টা জাস্ট রাজকীয়, খুবই চমৎকার। আচ্ছা, এটা হচ্ছে কফি কালার, ব্ল্যাক কালার এবং হচ্ছে গ্রিন কালার। টোটাল 4টা কালার পাচ্ছেন। প্রাইস থাকবে 750 টাকা হোলসেল প্রাইস, আর রিটেল প্রাইসটা একটু বেশি। তো এই শপে কিন্তু আনলিমিটেড কালেকশন আছে, আপনি শপটা ভিজিট করলে কিন্তু পেয়ে যাবেন। ঠিক আছে, আপনার এটা হচ্ছে সুফিয়া ফ্যাশন সুভাষ আমার সেন্টার দোকান, 304, 305, 4th তলা, গফসা সংলগ্ন, গফসা পূর্ব পাশে। আর এখানে যে নাম্বার 3টা দেখতে পাচ্ছেন, এই 3টা নাম্বারই তাদের হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। ওকে, তো আপুরা সব ভালো থাকবেন, বেশি বেশি ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং পাশে বেল আইকনে বাজিয়ে প্রতি আপডেট পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।